দেখতেই পাচ্ছ পিছনের ভিউটা কত সুন্দর লাগছে। সো হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল GS Motovlog। আজকে ব্লগটা একটু আলাদাই। আমার ব্লগের নাম হচ্ছে মোটোব্লগ, GS Motovlog। তো আজকে ব্লগ মোটো দিয়ে হচ্ছে না, মোটর সাইকেল দিয়ে হচ্ছে না, আজকে আমি ট্রেনে করে এসেছি। তো এখন আমি কলকাতাতে ভিক্টোরিয়ার সামনে, এখানে এসে প্রথমে যা দেখলাম মনে হচ্ছে সামনে রাস্তাটাতে সবাই রেসারেসি লাগিয়েছে, এত স্পিডে যাচ্ছে বাইকগুলো আর কি বলবো। তো এখন ভিক্টোরিয়ার সামনে, ভিক্টোরিয়ার ভিতরে যাচ্ছি, দেখো তোমরা সবাই। সো গাইস, এতক্ষণ টিকিট পাচ্ছিলাম না, টিকিটের জন্য বসেছিলাম। তো এখন শুনলাম টিকিট দিচ্ছে নাকি, টিকিট কাউন্টারের টিকিট নিয়ে তারপর ভেতরে দেখাচ্ছি। সো হ্যালো গাইস, ফাইনালি টিকিট কেটে নিলাম। এই যে টিকিট দেখতে পাচ্ছ, টিকিট নিয়ে এখন ভেতরে যাব। ভেতরে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ডিलीट कर दूंगा। এখানে আমাদের যে গেটম্যান ছিল সে বললো ভিডিও ডিলিট করে দিতে হবে, তো আমি ডিলিট কিছু করিনি, তার ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। যে পাথর নাকি রে? হ্যাঁ, তো পাথরই তো হবে। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু অসাম আর অসাম। আমরা দুজনেই শুধু এসেছি, আসতে চাইছিলাম বাইক নিয়ে, তো বাড়ি থেকে মানা করলো, সেই জন্য বাইক নিয়ে আসতে পারিনি। তো ট্রেনে করে এসেছি, হঠাৎ করে চলে এলাম। আর আসবো 2 দিন থেকে, যে বৃষ্টির জন্য আসতে পারি না। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর চারিদিকে শুধু অসাম, আর ভিউটা কত সুন্দর লাগছে। তো এই সামনের গেটটা মনে হয় খুলবে না, পিছন দিক দিয়ে যাইতে হবে মনে হয়। কিন্তু এটা সামনে না পিছনে আমিও ঠিক বলতে পারছি না, সামনে না পিছনে এটা রে? হ্যাঁ সামনেই মনে হয় হবে, সামনে দিয়ে এটা তো ঢুকলাম। ওই পিছনে আয়, হাতে পিছনে আয়। আমার কয়েকটা বন্ধু ভিডিও কলে দেখতে যাচ্ছে ভিক্টোরিয়া। এই যে দেখো আমার বন্ধুদেরকে, দেখতে পাচ্ছ? এই যে আমার বন্ধুরা ভিডিও কল করেছে দেখতে, দেখাতে যাচ্ছে না, এই যে ভিডিও কল। দাদা আপনাদেরকে দেখানো হচ্ছে ভিডিওতে, দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কি? আমি ভাবিনি যে চলে আসবো আমি ভিক্টোরিয়াতে। আমরা আসছি অন্য প্ল্যানে আর কি, অন্য কাজে এসেছি। এই যে আমার বন্ধুটার জন্য, দেখতে পাচ্ছ চশমা পরে নিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধু ভিক্টোরিয়া। কালকে হচ্ছিল বৃষ্টি, আজকেই দিচ্ছে রোদ্রু। ছাতাটা বার করতে হবে মনে হচ্ছে বন্ধু, ছাতা বার করতে হবে রে। এত রোদ্রু দিয়েছে যে ছায়ার মধ্যে বসে বললাম লাস্ট পর্যন্ত আর কি। দেখতে পাচ্ছ সামনে থেকে কিরকম দেখাচ্ছে। তো আমি এখন শিওর হয়ে গেলাম যে ভিক্টোরিয়ার মেন গেট কোনটা হয়, এটা হয় না ওটা হয়। তো এখন মনে হচ্ছে মেন গেট এটা হয়, কারণ আমাদের যে ইন্ডিয়ার ফ্ল্যাগটা আছে সেটা এই দিকে লাগানো আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি। ইন্ডিয়ার ফ্ল্যাগটা এই সাইডে লাগানো আছে, সেই জন্যই এটা মেন গেট হয়। বেশিক্ষণ আমরা এখানে থাকবো না, ভিতরে গিয়ে একটু ঢুকে চলে যাবো, এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের যেটা মেন কাজ সেই কাজটা করতে হবে আগে। তো আমরা এখন ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি ভিতরের দিকে। ওইদিকে একটা দাদা
বডি খুলে ছবি তুলছিল, ওদেরকে ডাকছে আমাদের গেটম্যান। ডাকছে কি যে বলবে ওদেরকে, বডি খুলে, পুরো বডি খুলে ছবি তুলছিল। দেখতেই পাচ্ছ আমরা সবাই ভিতরে ঢুকে গেছি, আমরা দুজনেই। ভিতরে মাস্ক ছাড়া অ্যালাউ করছে না, দুজনে মাস্ক পরে আছি ভিতরে। দেখতেই পাচ্ছ ভিতরটা কত সুন্দর দেখতে। এই আমাদের ভিক্টোরিয়ার ছোট শট। এটা হচ্ছে আমাদের নেতাজির টুপি। তো ফাইনালি ভিতরটা সবটাই দেখালাম, এখন আমরা বেরিয়ে যাব। আর বেশিক্ষণ দেরি করব না, পুরোটাই দেখালাম। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যেটা হলো বাহির পথ আর কি, যেদিক দিয়ে আমরা ঢুকতে চাইছিলাম সেদিক দিয়ে বেরোতে হবে। এদিকেও তো আছে, এদিকেও অনেকটাই আছে।
হয়ে গেল, এখন বেরিয়ে যাচ্ছি। বাইরের গেট, এদিক দিয়ে বেরোতে হবে। বাইরে যে রোদ্রু, আমরা বাইরে বেরিয়ে এলাম। দেখতে পাচ্ছ বাইরে, মাস্কটা তুলে দিই। তো রৌদ্র, এত রৌদ্র, চোখ মুখ একদম তো শেষ। আমাদের হাতে সময় খুবই কম, না হলে আমরা গ্রাউন্ডটা দেখাতাম ঘুরিয়ে। গ্রাউন্ডটা দেখাতে পারছি না, শুধু ভিতরটা দেখালাম। যে গ্রাউন্ড দেখতে পাচ্ছ, অনেক লোকজন আছে। গাড়ি বুকিং করে চলে যাব স্টেশন। ফাইনালি আমরা এখন বাইরে বেরোচ্ছি, এই রাস্তা দিয়ে বাইরে বেরোচ্ছি। টাটা টাটা ভিক্টোরিয়া, যে আমাদের গেট দিয়ে বাইরে বেরোতে হবে। আমি বলেছিলাম ভিক্টোরিয়া বেরোতে গেলে পাথর নিয়ে আসবো, পাথর নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছ পাথরটা, পাথর নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে নিয়ে যাই রেখে দেবো। যে ভিক্টোরিয়া বেড়াতে গেছিলাম, এখন আমরা একটু সামনে ঘুরতে গেছিলাম না বেড়াতে গেছিলাম? ঘুরতে গেছিলাম, বেড়াতে এসেছিলাম। এখন বাড়ি যাবো। এখন আমাদের এখানে ট্যাক্সি বুক করতে হবে, ট্যাক্সি বুক করে আবার স্টেশনে দেখা হচ্ছে আবার। একটা হাতে চলে এলো খাওয়ার, সকাল থেকে না খেয়েছিলাম, এখন খাবো লুচি আর আলুর দম। ভাই আস্তে খা, আস্তে খা, আস্তে খা। হ্যালো গাইস, ফাইনালি এখন কলকাতা স্টেশনে বসে আছি। এই যে ট্রেনের টিকিট হয়ে গেছে,